আমরা দুজন বৃষ্টি ভিজতে গেছি, দারুণ লাগছে, প্রচন্ড ঠান্ডা জল দিচ্ছে, বিভৎস হাওয়া দিচ্ছে। খুব ঝমঝমে বৃষ্টি হলেও সারাটা দিন এই জাস্ট একটু থেমেছে আর কি বৃষ্টিটা। বৃষ্টির পরের যে অভিজ্ঞতা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য ছুটে চলে এলাম বাইরে তোমাদের দেখানোর জন্য। দেখাও সামনেটা। বেশ ছোটবেলার কথা মনে পড়লো, এরকম জলের মধ্যে আমরা নৌকো চালাতাম, ছোট ছোট কাগজের নৌকো বানিয়ে, দারুণ লাগে, আমার তো খুব পছন্দ। কিন্তু যারা গাড়ি চালিয়ে বিভিন্ন কাজকর্মে বেরিয়েছেন তাদের জন্য একটু অসুবিধা। আমরা তো নয় ঘুরতে এসেছি, আমাদের তো কোনো ব্যাপার না, ঘরের সামনেই বাড়ি। এই ছাতা উড়ে গেছে, দেখো অবস্থা, ভগবান এত হাওয়া দিয়েছে ছাতা উল্টে গেছে। কি গো, ছাতা উল্টে দিলে? বন্ধ করো বন্ধ করো। পার্কিং এরিয়ার এই অবস্থা, পুকুর হয়ে গেছে। কালকে শিবরাত্রি ছিল, কালকে এই ফুলটা আমরা খুঁজে পাইনি, আসলে এই দিকটা আর আসাই হয়নি। আর আজকে দেখো এখানে কত ফুল। ঠিক আছে, আমি আজকেই নিচ্ছি, নিয়ে শিব ঠাকুরকে একটু দিয়ে দেব। দেখো হাওয়া দিচ্ছে তো প্রচন্ড, আর জলগুলো কি সুন্দর হাওয়াতে ইয়ে হচ্ছে, মনেই হচ্ছে না যেটা পার্কিং। দেখো কি প্রচন্ড হাওয়া দিচ্ছে। ফুলগুলো এত বৃষ্টির জন্য পুরো মাথা নিচু করে ফেলেছে, আর ওইদিকে বড় গাছগুলোকে দেখো কি সুন্দর লাগছে। আহারে বেচারাগুলো, ছোট ছোট গাছগুলো। আর এই গাছগুলো বৃষ্টির জল পেয়ে পুরো সতেজ হয়ে গেছে। ছোট্ট একটা বৃষ্টির ব্লগ কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও। আর এই গাছগুলো দেখো সবুজ হয়ে রয়েছে বৃষ্টির জল পেয়ে। এখন শুধু আমাদের একটাই কাজ, বাড়ির নিচে থেকে চা খাওয়া, আর সঙ্গে যদি পকোড়া পাওয়া যায় এই ঠান্ডায় একদম জমে যাবে। চা পকোড়া নিয়ে ওপরে উঠে যাব। দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিওতে। উপরে নয়, মানে ঘরে চলে যাব। চলো দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিওতে, সাথে থেকো, পাশে থেকো। টিল দেন টাটা।